লাগছে কতগুলো তেজপাতা, তারপরে আমি দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা যেটা আমি ধুয়ে নিয়েছি, তারপরে লাগছে কিছুটা গোলমরিচ, তারপরে লাগছে কিছুটা ওই 1 ইঞ্চির মতো দুটো ডান্ডা হচ্ছে দারচিনি, দুটো দিচ্ছি এলাচ, কিছুটা লবঙ্গ, আর যেটা এর মধ্যে মেন ইনগ্রেডিয়েন্টস আমি দেবো সেটা হচ্ছে লেমন গ্রাসের পাতা। সবার প্রথমে জলটা ফুটে গেলে আমি দিয়ে দেবো ওই আদাটা। আদাটা একটু ফুটে উঠলে তারপরে বাদবাকি যে জিনিসগুলো আমি দেবো সেগুলো পরপর দিতে থাকবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতাগুলো টুকরো করে। বাদবাকি এগুলো পরপর যেগুলো আমি দেবো সেগুলো পরপর আমি এবার দিতে থাকবো। লেমন গ্রাস, এরপর আমি দিচ্ছি দারচিনি, দুটো দারচিনি। লেমন গ্রাসটা দেওয়ার সাথে সাথে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, তোমরা শুনতে পারবে, সেটা খুব সুন্দর একটা গন্ধ উঠতে থাকে লেমন গ্রাসের। গোটা গোলমরিচ, এরপরে আমি যেটা দেবো লবঙ্গগুলো, লাস্টে দিয়ে দেবো এলাচটা। এলাচটা একটুখানি করে নেবে, এইভাবে করে নেবে, দিয়ে দেবে। দিয়ে একটা বড় স্পুন দিয়ে আমরা পুরো ব্যাপারটাকে মিশিয়ে নেব। এটা ফুটে যখন হাফ পোর্শন জল হয়ে যাবে তখন আমাদের কাড়া পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপরে আমরা দুটো জিনিস মেশাবো, যেটা তৈরি হয়ে গেলে বলবো। ওটা হয়ে গেলে তারপরে আমরা চলে আসবো ছেঁকে এমনি একটা কাপের মধ্যে নিয়ে নেবো। তারপরে আমাদের যে দুটো জিনিস আরও দিতে হবে সেটা হচ্ছে একটুখানি লেবুর রস, হাফ চামচ মতো, আর একটা বড় চামচের 1 চামচ মতো হানি দিতে হবে। দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবো। হানিটা আমরা ফোটানোর সময় দিতে পারবো না, কারণ হানি বেশি ফুটে গেলে ওটার পয়জন হয়ে যায়, ওর কোনো গুণ আর থাকে না। তো সেই জন্য হানিটা আমরা সব কিছু ফুটিয়ে নেওয়ার পরে তারপরে লাস্টে আমরা হানিটা মেশাবো। এবার তৈরি হয়ে গেছে তোমাদের কাড়া। তোমরা এটাকে শীতকালে ডেইলি খেতে পারো।